তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, তোমাদের সামনে বক্স ফুল ব্র্যান্ড নিউ রেড কালারের লটস অফ ভেহিকেল রাখা আছে বন্ধুরা, একেবারে ব্র্যান্ড নিউ। তো চলো আমরা এটাকে আনবক্সিং এবং রিভিউ করব তোমাদের সামনে। দেরি না করে বন্ধুরা শুরু করি, চলো। তো প্রথমে আমরা বক্সটাকে আনবক্স করব। বন্ধুরা দেখো, লটস অফ রেড কালারের লটস অফ ভেহিকেলস বন্ধুরা, একেবারে ব্র্যান্ড নিউ। বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়াও, ভেরি কিউট অ্যান্ড বিউটিফুল কালার্স, রেড কালার লটস অফ ভেহিকেলস বন্ধুরা। একে একে আমরা ইন্ট্রোডিউস করাবো এবং রিভিউ করবো তোমাদের সামনে। ওয়াও দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও বন্ধুরা দেখো, ইটস এ ট্রাক। ওয়াও, ভেরি নাইস ডিজাইন বন্ধুরা। দেখো, ভেরি লিটিল অ্যান্ড ফায়ার ট্রাক বন্ধুরা। ওয়াও, ভেরি নাইস। ওয়াও, তো চলো এটাকে আমরা এখানে রেখে দিই। অ্যান্ড নেক্সট, ওয়াও বন্ধুরা দেখো, ইটস এ ফায়ার ট্রাক। ওয়াও, ভেরি নাইস বন্ধুরা, হাউ কিউট। ওয়াও, ভেরি লিটিল, একেবারে ব্র্যান্ড নিউ। তো চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট দেখো বন্ধুরা, ওয়াও ওয়াও, এটা রেস্কিউ কার বন্ধুরা। দেখো, এটা অ্যানিম্যাল রেস্কিউ কার। ওয়াও, ভেরি নাইস, বিউটিফুল, ভেরি লিটল রেড কালারের রেস্কিউ কার বন্ধুরা। তো এটাকে আমরা এখানে রেখে দেবো। অ্যান্ড নেক্সট, ওয়াও বন্ধুরা দেখো, এটা ফায়ার অ্যালার্ম বন্ধুরা, ফায়ার অ্যালার্ম কার বন্ধুরা। দেখো, ওয়াও, ভেরি নাইস, সো কিউট বন্ধুরা। দেখো, ওয়াও, ভেরি কিউট, ভেরি লিটল অ্যান্ড কিউট বন্ধুরা। দেখো, ওয়াও। তো চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। নেক্সট, ওয়াও বন্ধুরা দেখো, বন্ধুরা ওয়াও, একটা হেলিকপ্টারকে নিয়ে যাচ্ছে একটা কার। ওয়াও, ভেরি নাইস, ইটস এ ট্রাক বন্ধুরা। ওয়াও গাইজ, দেখতে পাচ্ছ, ভেরি কিউট। ওয়াও, ভেরি লিটল অ্যান্ড কিউট। চলো এটাকে আমরা রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট, ওয়াও বন্ধুরা দেখো, ওয়াও, ইটস এ ফায়ার কার, ফায়ার কার বন্ধুরা। ওয়াও দেখো, ওয়াও, কি কিউট, ইটস এ ফায়ার ট্রাক। তো এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট বন্ধুরা দেখো, ওয়াও ওয়াও, এটা ফায়ার ব্রিগেড অলসো, ফায়ার ব্রিগেডের অন্য এক ধরনের ট্রাক বন্ধুরা। ওয়াও ওয়াও, ভেরি নাইস অ্যান্ড কিউট। ওয়াও, এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট, ওয়াও, ইটস এগেন এ ট্রাক, লটস অফ ট্রাক বন্ধু দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, কি কিউট। চলো এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট, ওয়াও, এগেন হেলিকপ্টার রেস্কিউ কার ট্রাক বন্ধুরা। হেলিকপ্টারকে দেখো, নিয়ে যাচ্ছে। ওয়াও, নাইস। তো চলো এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট, ইটস এ পাওয়ার ট্রাক বন্ধুরা। দেখো, ওয়াও, কি কিউট ডিজাইন, এগেন এ পাওয়ার ট্রাক বন্ধুরা। তো এটাকে রেখে দেবো এখানে। অ্যান্ড নেক্সট, ওয়াও ওয়াও দেখো বন্ধুরা, ফায়ার অ্যালার্ম
ট্রাক এটা। বন্ধুরা দেখো, মোস্ট অফ দ্য কার ফায়ার রিলেটেড। ওয়াও, ভেরি কিউট, ভেরি নাইস। And last one and most beautiful one. Wow, it's a water tank, fire water tank. Wow, how cute. বন্ধুরা দেখো, wow, so little and big and cute. তো বন্ধুরা, আমরা একে একে সমস্ত কারগুলোকে আমরা ইন্ট্রোডিউস রিভিউ করালাম। দেখে নেবো কটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 and 12 কার। বন্ধুরা, লটস অফ কার, রেড কালারের। ওয়াও, ভেরি নাইস, বিউটিফুল। তো বন্ধুরা, আশা করি খুব ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।